পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে মরে যায়। আমরা বেশিরভাগ সময় তাকেই ভালোবেসে কষ্ট পাই যার কাছে আমাদের গুরুত্বই নেই। আমার মতো তুমিও কিছু হারিয়েছ জানি। আমি হারিয়েছি আমি যাকে চাই, আর তুমি হারিয়েছ তোমাকে যে চায়। তোমার সঙ্গে দেখা হলো, আমি ভাবলাম আমি তোমার দায়িত্ব নিলাম, কিন্তু কে জানতো তোমার সাথে দেখা না হওয়ার পৃথিবী সমান কষ্টের দায়িত্ব নিতে হবে। কষ্ট কি তা বড় হতে হতে শিখে গেলাম, কিন্তু কষ্ট কিভাবে লাঘব করতে হয় সেটা আর শিখা হলো না। ভালো থেকো তুমি তার সাথে যাকে তুমি আমার চেয়ে বেশি যোগ্য মনে করেছ। একটা সময় বুঝতে পারবে আমি যতটা সহজ ছিলাম ততটা সহজে আমাকে আর কেউ পাবে না। কিছু কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না, শুধু রাতের নীরবতাই জানে সে যন্ত্রণার গল্প। প্রত্যেকটা ভালো আছির পেছনে কতটা কান্না লুকিয়ে থাকে তা যে মানুষটা বোঝার সেই বোঝে না। একটা সময় ছিল যাকে হারানোর ভয় পেতাম, আজ সেই মানুষটাই আমাকে হারিয়ে সুখে আছে। সকলেই বলে কষ্ট কেটে যায়, কিন্তু কেউ বলে না কষ্টের সাথে বাঁচতে শিখতে হয়। আমি চাই না কেউ আমাকে মনে রাখুক, শুধু চাই কেউ আমাকে মিথ্যে ভালোবাসার প্রতিশ্রুতি না দিক। আজকাল চাপা কষ্টেরা আমার সাথে বন্ধুত্ব করে ফেলছে, এত যত্নে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখেছে, ছাড়াতে মন চায় না এখন। আমার মুখের হাসিটা দেখে সবাই ভাবে আমি সুখে আছি, কিন্তু কেউ জানে না আমি রাতের অন্ধকারে কতটা চাপা কষ্ট ভোগী। মাঝে মাঝে মনে হয় বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো একদিন আমার নিঃশ্বাস চেপে ধরবে। মানুষ ভাবে আমি বদলে গেছি, কিন্তু কেউ বোঝে না আমি আসলে ভেঙে গেছি। রাত হলে একমাত্র বালিশ সাক্ষী হয়ে থাকে আমাদের জীবনের চাপা কষ্টের। যে যাবে উড়ে সে কি জানিবে কার বুকের ভেতর কতখানি চাপা কষ্টে পড়ে। কেউ অভিমান সাজায় দূরত্বের আদলে, কেউ আবার আস্ত একটা চাপা কষ্টের পাহাড় জমায় এক মুঠো হাসি হারালে। মানুষের মন হলো কবরস্থানের মতো, ভিতরে কি চলতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ভুলতে চাইলে ভুলতে দাও আর ফিরে এসো না, মরতে চাইছি মরতে দাও, মিথ্যে ভালোবেসে না। সেটাই প্রকৃত স্বপ্ন যা মানুষকে ঘুমাতে দেয় না, যেমন তুমিটা আমাকে ঘুমাতে দেয় না। একদিন সব ছেড়ে চলে যেতে চাই দূর কোনো এক দেশে, যেখানে কেউ বলবে না এখানে ভালোবাসা মানে ভুল মানুষের পাহাড় ভাঙা ঢেউ। কি নিয়ে বাঁচি জীবনে, সময় নাকি ভালোবাসার স্মৃতি? কি জানি, ভাবতে গেলে ভেতরটা ফাঁকা হয়ে যায়, আবার জানতে গেলে চোখে নিজের মৃত্যু ভাসে। যোগাযোগ ফুরাইল, ভালোবাসা ফুরাইল, অধিকার ফুরাইল, শুধু তোমার প্রতি মায়া ফুরাইল না। সে সব সময় বলতো আমাকে মোনাজাতে চায়, কিন্তু পরে দেখলাম সে নামাজই পড়ে না। নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে কষ্টের কথা কাউকে বলি না, কারণ মানুষ শুধু গল্প শুনতে চায়, অনুভব করতে নয়। খবর নিয়ে দেখো সে ভালোই আছে। চলে যাওয়া মানুষগুলো কখনোই খারাপ থাকে না, স্বার্থপরেরা ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না স্বার্থপর না হওয়া মানুষগুলি। আমি জানি তুমি ভালো নেই, তুমি ভালো থাকতে পারো না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আর এক এক ফোঁটা চোখের পানি তোমাকে কখনোই ক্ষমা করবে না। জানো তো, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হয় না, ঠিক তেমনি কাউকে ঠকিয়ে কেউ কখনো বিজয়ী হয় না। অবহেলার পাত্র হয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। যতটা অবহেলা পাওয়ার পর মানুষ জীবিত থেকেও নিজেকে মৃত্যু ঘোষণা করে, তোমার থেকে ঠিক ততটা অবহেলা নিয়ে বেঁচে আছি। ভেতরে ভেতরে মরে যাচ্ছি, তবু হাসিটা ধরে রাখি, কারণ এই পৃথিবী দুর্বলদের জন্য না। কিছু কিছু কষ্ট আছে যা বলার মতো কেউ নেই, আর কিছু কিছু চোখের জল আছে যা দেখার মতো কেউ নেই। একবার হলেও মনে হবে ভালোবাসা মানে কষ্টের একটা আহত চরণ। তোমাকে পেতাম যদি, অনেক অনেক ভালোবাসতাম তোমায়। অপেক্ষায় আছি কবে তুমি ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে এই আমি তোমাকে ছাড়া একটুও ভালো নেই। একদিন নিজের সব গল্পগুলো জানাই যাব, একদিন আকাশের দিকে তাকিয়ে খণ্ড খণ্ড অনুভূতি আর স্মৃতিগুলা ভাসিয়ে দেব মেঘের জলে। পৃথিবীতে সবচেয়ে বিস্ময়কর মুহূর্ত কি জানেন? আপনার চোখের সামনে আপনার বিশ্বাসের মৃত্যু দেখা। অদ্ভুত এক লাইফ লিড করছি। একসময় কষ্ট পেলে লুকিয়ে কান্না করতাম, আর আজকাল কষ্ট হলেও কোনো ফিল আসে না। যে চলে গেছে তার জন্য তুমি কলিজাটা ছিঁড়ে বারান্দায় ঝুলিয়ে রাখলেও সে দেখবে না, দেখলেও কেয়ার করবে না। যদি করতই তাহলে চলে যেত না। তুমি আবার ফিরে আসবে আমার জীবনে, এই বিশ্বাস যেদিন ভেঙে গেছে সেদিন থেকে নিজেকে পুনরায় সাজাতে অনেক চেষ্টা করছি। আমি নিজেকে ঠিক ততটাই নিশ্চুপ করে নিয়েছি যতটা মানুষ মরার পরে হয়ে যায়।